কতটা অলস হলে মানুষ এরকম কাজ করতে পারে। জানুয়ারি মাসে আমার পার্সেলটা এসেছিল আর এটা আনবক্সিং করেছিও, কিন্তু এটা রিভিউ আমার শেয়ার করা হয়নি। তো লোগো দেখে বুঝতে পারছেন এটা কার। আপনারা সবাই চেনেন, আপু খুবই পপুলার মিমস ক্রিয়েশনে মিম আপু। প্রোডাক্ট ভালো হলে প্রোডাক্টের রিভিউ দেওয়া একটি ইমানি দায়িত্বের মধ্যে পড়ে যায়। তো আমিও রিভিউ দেওয়ার সুযোগ পাচ্ছিলাম না। এখানে অনেকগুলো সিলিকন মোড ছিল, ক্যান্ডেলের কালার, অ্যাক্রিলিক গ্লস, কিছু সোয়া ওয়াক্স ছিল। কালেকশনগুলো অনেক ভালো, ইউনিক, আর হচ্ছে প্রাইসও অনেক কম, কোয়ালিটি ভীষণ ভালো। আই এম স্যাটিসফাইড। আর কাজগুলি দেখেন।